লাস্ট ব্লগে রাকেশ যা করেছে আমার সাথে, মানে এই করে করে কতদিন যে কাটাবে। মানে সিরিয়াসলি আমি ভেবেছিলাম যে আজকে আমি ব্লগটা কিচ্ছু করবো না, জানো না, মানে এতটা আমার মাথা গরম হয়ে গেছে। মুখে প্যাক লাগানো ভিডিওটা পর্যন্ত সবাইকে দেখিয়েছে, এখন চুপচাপ গাড়ি চালাচ্ছে, হাসছে, কিছু বলছে না। এটা প্যাক না ছাই কি করেছে, আর চোখের মধ্যে ঢুকে গেছিল আমার। যাই হোক, আর কি বলবো, আপলোড হয়ে গেছে, তোমরা সবাই দেখেও নিয়েছো, এখন আর কিছু করার নেই। ওই আর বেশি করে দেখতে চাইছে যে তুই আর মুখে কত রকমের প্যাক ট্যাক লাগাস না। তো যাই হোক, ঠিক আছে, ব্লগটাই শুরু করি এবারে। ব্লগ অ্যাজ ইউজুয়াল, সকাল সকাল আমরা যাচ্ছি এখন ফ্যাক্টরিতে। আজকে অলমোস্ট রেনোভেশনের কাজ কমপ্লিট হয়ে যাবে, সেটাই দেখতে যাচ্ছি। আর কিছু মানে মেশিনপত্র অর্ডার দেওয়া ছিল, সেগুলোরও আজকে ডেলিভারি হবে। তো এখন ওখানেই যাচ্ছি, তো দেখা যাক কি কি হয়। দেখতে থাকো ব্লগটা এন্ড পর্যন্ত, আশা করি ভালো লাগবে। হাই বলে দে সবাইকে, ব্লগ শুরু হয়ে গেছে। হাই এভরিওয়ান। এখানটা যেহেতু মুসলিম এরিয়া, আর এখানে ওরা ঈদটাকে খুব বড়ভাবে সেলিব্রেট করে, তো এই ফ্যাক্টরি বাইরের প্রেমিসেসের এখান থেকে পুরো প্যান্ডেল করে দিয়েছে এরকম ভাবে। এখানে ওদের সব ঈদের ফাংশন করবে, তো এখন ঈদ অবধি এখানটা খুবই বিজি হয়ে থাকবে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা অলমোস্ট পৌঁছে গেলাম ফ্যাক্টরিতে, চলে এসছি। যে ফ্যাক্টরি ফ্লোরে আমাদের এরকম ম্যাট আজকে পাতা হচ্ছে, ম্যাট পাতার কাজটা বাকি ছিল, তো আই হোপ কি আজকে কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক কত দূর হয় আজকে। আমাদের বোর্ডটা সুন্দর করে লাগিয়ে দিয়েছে, আর এখানে একটা বলেছিলাম নেম প্লেট টাইপের করতে, তো সুন্দর করেছে, টুকটাক করে অনেকটা কাজই এগিয়েছে। তো এখানে আমাদের যা কাজকর্ম ছিল মোটামুটি সব কিছু ডান। এখন ফিরছি বাড়িতে, তারপর দেখি কি করি। বাড়িতে গিয়েও টুকটাক কাজ রয়েছে। অলমোস্ট এখন বাজে 4:30, দেখা যাক কি হয়। দুজনেরই খুব খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে চিনার পার্ক স্পেন্সার্সে গিয়ে একটু কিছু খাবো। তো এখন যাচ্ছি স্পেন্সার্সে, দেখা যাক এবার কি খাবো খাই। এখানে নেওয়া হচ্ছে চিকেন কিমা বান আর চিকেন সুপ্রিম। হে বল কেমন? ও স্যানিটাইজার দ্বারা ভালো। বিশাল বড় বল। হ্যাঁ, একটা নিলেই হতো আমাদের। এটা নিলাম একটা ক্রিসপি ক্রাঞ্চি মুস। হে বল কেমন? ফাটাফাটি।
চলবে। আমাদের ভিউয়ার্সদের জন্য একটা গাড়ি গ্যারেজ করা ডান। কেউ বলবে না যে এখন 5:30 বাজে, এখনো ইকুয়ালি গরম আর ইকুয়ালি রোদ বাইরে, অদ্ভুত ওয়েদার। আমরা বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। যথারীতি বলেছিল ওয়েদার ফোরকাস্টে যে আজকে নাকি বৃষ্টি হবে, কিচ্ছু হয়নি, কিছু বৃষ্টি কালকে ইভেন ফোটা ফোটা একটুখানি পড়েছিল, তারপরে হয়ে গেছে, কিছুই হলো না। তো যাই হোক, আপাতত খুব টায়ার্ড আজকে সারাদিনের পরে। এইবার একটু পরে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এবার ডিনার করবো। তো আজকের মতো ব্লগটা এখানেই এড করে দিলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে নতুন ভিডিও নোটিফিকেশান মিস না করো। ততক্ষণের জন্য স্টে টিউন, বাই বাই। খুব তাড়াতাড়ি ফিরবো একটা নতুন ব্লগ নিয়ে। গুড নাইট গাইস।